হ্যালো গাইস, ওয়েলকাম টু রায়ানস মম। খুব সিজন চেঞ্জ হচ্ছে এইবারে, শীতকালের মধ্যেই কিন্তু আমরা হঠাৎ করে গরম পেলাম, আবার বৃষ্টিও হলো। তো অনেক দিন যাবৎ বৃষ্টি ছিল, ভীষণভাবে সিজনটা চেঞ্জ হচ্ছে এই সময়, একেবারে একটানা শীত নেই। তো এই সময় বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সিজন চেঞ্জের জন্য সর্দি কাশি বা এই যে থার্ড ওয়েভটা চলছে, এখানে কিন্তু বড়দের পাশাপাশি বাচ্চারাও এফেক্টেড হচ্ছে। বড়দের মধ্যেও এই সিজন চেঞ্জ ফ্লুগুলো দেখা যাচ্ছে এবং বাচ্চাদের মধ্যেও ভীষণভাবে দেখা যাচ্ছে। তাই আজকের ভিডিওতে তোমাদের আমি জানাবো সর্দি কাশি থেকে বাচ্চাদের কি করে হোম রেমিডিস দিয়ে ট্রিটমেন্ট করে সারিয়ে তুলবে, তার ছোট ছোট টিপসগুলোই থাকবে আজকের এই ভিডিওতে। তো সবার ফার্স্টেই বলি কাশিটা কেন হয়। এই যে সিজন চেঞ্জ বললাম তার কারণটা প্রধান, এবং সাথে সাথে বাড়ির কোনো বড়দের বা অন্য কারোর হয়ে থাকলে তার সংস্পর্শে থাকলে একটা তার থেকে ইনফেকশন ছড়াচ্ছে, বা এই থার্ড ওয়েভ চলছে তার সাথে সাথে কিন্তু বাচ্চারাও প্রচুরভাবে ইনফেক্টেড হচ্ছে। সাথে কিন্তু অনেকের অ্যালার্জিক কাশিও হয়ে থাকে। তো এই কাশি থেকে কিন্তু বড়রা খুব সহজেই ইজিলি মুক্তি পেয়ে যায়, কারণ যে মিউকাসটা নাকের চ্যানেলে বা রেসপিরেটরি ট্র্যাকে আমাদের আটকে থাকে সেটা কিন্তু আমরা উগড়ে দিতে পারি বা ফেলে দিতে পারি। অনেক সময় নোজ ক্লিয়ার করি, গলায় জমে থাকলে গলা ক্লিয়ার করি, কিন্তু বাচ্চা বা টডলারদের মধ্যে কিন্তু এই অ্যাক্টিভিটিসগুলো দেখা যায় না, ওরা বুঝতেই পারে না। ইনফ্যাক্ট রায়ানের ক্ষেত্রেও আমি দেখেছি ঘর ঘর করে হয়তো গলার ভেতরটা, বাট ওকে যে তুলে ফেলতে বলবো মিউকাসগুলো, ও কিন্তু এই ব্যাপারগুলোই বোঝে না এবং যথারীতি ঘিটে ফেলে বা গলার মধ্যে থেকেই অসহ্যকর একটা ব্যাপার হয়ে থাকে। তো বাচ্চাদের কোনো রকম অস্বস্তি হলে কিন্তু মারা বিশেষত ভীষণভাবে বুঝতে পারে। তাই একেবারে সোজাসুজি ডক্টরের শরণাপন্ন না হয়ে, ওষুধে না গিয়ে কাফ সিরাপ, যেগুলো বাচ্চাদের পক্ষে একেবারেই দেওয়াটা উচিত না, যদিও বাচ্চাদের সব মেডিসিনই সাইড এফেক্টস ছাড়া, তবুও আমি বলবো অ্যাভয়েড করে প্রথমেই কিছু হোম রেমিডিস দিয়ে ট্রিটমেন্ট বা একেবারে স্টার্টিংয়েই যদি স্টপ করে দেওয়া হয় ম্যাটারটাকে, তাহলে কিন্তু অনেক বেশি ইজি হয় সেই রোগটাকে প্রতিরোধ করাতে বা সারাতে। তো আজকে এই ভিডিওটায় আমি তোমাদেরকে সেই ছোট ছোট হোম রেমিডিসগুলোই বলবো, যেগুলো কিন্তু 100% ওয়ার্ক করবে তোমাদের বাচ্চাদের এই সর্দি কাশি সারাতে। তো সবার ফার্স্টেই যেটা বলি, বিশেষত বাচ্চাদের সারাদিন যদি কাশি নাও দেখো, রায়ানের ক্ষেত্রে যেমন এটা আমি ভীষণভাবে ফেস করি, ও কিন্তু রাত্রিরে ঘুমানোর সময় ওর কাশিটা হয়, কারণ ঘুমানোর সময় নাকে এবং গলার যে ট্র্যাক রয়েছে, রেসপিরেটরি ট্র্যাকটা যে রয়েছে আমাদের নাকের এবং গলার সাথে যুক্ত, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে মিউকাস জমা হয় এবং মিউকাসটা আস্তে আস্তে উঠতে থাকে এবং তখন ব্লকেজ হয়ে কিন্তু একটা কাশি ভাব হয় এবং সাথে কিন্তু একটু শ্বাসের কষ্ট হয়, একটু জোরে জোরে নিঃশ্বাস পড়ে এবং কাশলে কিন্তু আবার সেটা ক্লিয়ার হয়ে নয় পেটের মধ্যে চলে যায় এবং পটি দিয়ে ক্লিয়ারও আউট হয়ে যায়, আর নয় কিন্তু বেশি কাশলে বমিটিং হয়ে যায়। তো এইটাই হচ্ছে কাশির ম্যাটার। এবার সরাসরি চলে যায় যে কি কি হোম রেমেডিস তোমরা অ্যাপ্লাই করতে পারবে জিনিসটাকে প্রথম থেকেই স্টপ করে দেওয়ার জন্য। তো সবার ফার্স্টে যেটা বলি, বিভিন্ন ধরনের কাড়া দিতে পারো, যেমন আমার চ্যানেলেই একটা কাড়ার ভিডিও তোমাদের আমি শেয়ার করেছিলাম। একদম 2 বছর কম বয়সী বাচ্চাদের ক্ষেত্রে তুলসী পাতা, কয়েকটা তুলসী পাতা নিয়ে এবং মিছরি নিয়ে ফুটিয়ে সেই জলটাকে ছেঁকে গরম গরম, হালকা গরম, যেটা হাঁসুয়া গরম বলে, সেটাকে কিন্তু দিতে পারো বাচ্চাদের 3-4 টাইমস দিনে। এটা একেবারেই সেফ এবং একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে 2-2.5 বছর বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু তার সাথে একটু আদাও মিশিয়ে সেটাকে ফুটিয়ে সেটা কাড়া হিসাবে দিতে পারো। সেকেন্ডলি বলি, বাচ্চাদের কিন্তু হট অয়েল ম্যাসাজ করতে হবে, বিশেষ করে সরিষার তেল যাদের শ্যুট করে না, অন্য ধরনের অয়েল শ্যুট করে, যেমন রায়ানের ক্ষেত্রে অলিভ অয়েলটা ওর বেশি শ্যুট করে, তো আমি ওকে ওইটাই ইউজ করাই। তো ওটাই একটু রসুন দিয়ে, সামান্য 2 কোয়া রসুন ফেলে একটু তাতিয়ে নিয়ে ফুটিয়ে নিয়ে সেটাই যদি বুকে, পিঠে এই জায়গাগুলো মালিশ করা হয় বা এখানের হাতের যে নার্ভগুলো রয়েছে সেই জায়গাগুলো মালিশ করা হয়, তাহলে কিন্তু অনেক বেশি রিলিফ পাওয়া যায় এই সর্দি বিশেষত কাশি থেকে। তো এই রেমিডিসটা তোমরা অ্যাপ্লাই করতে পারো, এটা 100% ওয়ার্ক করে। থার্ডলি, বাচ্চারা কিন্তু সর্দি কাশি হলে একেবারেই খেতে চায় না। রায়ানের ক্ষেত্রে আমি যেটা দেখি, ও তো এমনিই খেতে চায় না, সর্দি কাশি বা ওর কোনো রকম যদি শারীরিক কোনো রকম অসুস্থতা যদি ও বোধ করে, তাহলে কিন্তু আরোই ও খাবারটাকে অ্যাভয়েড করে। তো সলিড খাবারটাও আমি অ্যাভয়েড করি রায়ানের শরীর খারাপের সময়। ওকে বারে বারে কিছুক্ষণ অন্তর অন্তর দুধ দিই। এখন যেহেতু ও বাটার মিল্ক ফিট করে, ব্রেস্ট মিল্ক একেবারেই স্টপ ওর ক্ষেত্রে, তো সেক্ষেত্রে ওকে মাঝে মাঝে আমি বাটার মিল্ক দিই এবং সেটা কিন্তু হাত ছোঁয়া গরম, যেরকম বললাম অল্প খানিকটা গরম, গরমের ভাগটাই বেশি সেরম দিই, আর সেরমই কিন্তু ও খেতে বেশি
ঠিক বোধ করে। ঠান্ডা দুধ বা ঠান্ডা কিছু দিলে, গরম গরম একটু হালকা চিকেন স্টু, এই ধরনের কিন্তু খাবার ওকে আমি দিয়ে থাকি। রিসেন্টলি ও ফেস করেছে ওর সর্দি কাশি, তো ওকে আমি যেভাবে কেয়ার নিয়েছি সেই টিপসগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু ফোর্থলি বলি, বাচ্চাদের কিন্তু এই সময় হট অয়েল ম্যাসাজ দেওয়ার পর বেশ খানিকটা সময় রোদের মধ্যে বসিয়ে রাখা, অবশ্যই জামা পরিয়ে দেবে হট অয়েল ম্যাসাজের পর, বা কাছের দরজা জানলা যদি বন্ধ থাকে, জানলা দিয়ে যদি আলো আসে, যেমন আমাদের ক্ষেত্রে জানলা দিয়ে রোদ আসে, সেখানে কিন্তু বেশ খানিকক্ষণ ওকে আমি দাঁড় করিয়ে রাখি। আর সেই অয়েলটা অ্যাবজর্ব হওয়ার পর কিন্তু হাত ছোঁয়া গরম জল, ঈষদ উষ্ণ গরম জল, সেটাই কিন্তু ওকে স্নান করায়। তো অবশ্যই ঈষদ উষ্ণ গরম জলে স্নান করাবে এবং অল্টারনেটিভ ডেতে স্পঞ্জিং করাবে। দেন ফিফথ পয়েন্ট বলি, তোমরা এই সময় কিন্তু বাচ্চাদের হোমমেড কাফ সিরাপ দেবে, এবং সেটা যদি না কমে তারপর ডক্টরের শরণাপন্ন তো অবশ্যই হবে। কখন হবে সেটাও আমি ভিডিও শেষ দিকে বলছি, তোমাদের সাথে শেয়ার করছি। কাফ সিরাপ বলতে তুলসী পাতার রস করে তার সাথে মধু মিশিয়ে, বা তালমিছরির রস, তালমিছরি যেটা জলে ভিজিয়ে সেটা মিশিয়ে তোমরা সিরাপ করে তৈরি করে সেটা 2-3 দিন ইউজও করতে পারো তোমরা। দিনে কিন্তু সকালবেলা একবার বা সন্ধ্যেবেলা একবার এরকম এক চা চামচ বাচ্চাদের দিতে পারো। তো এটা হোমমেড কাফ সিরাপ হিসাবে কাজ করবে। দেন সিক্সথ পয়েন্ট বলি তোমাদের, এই সময় কিন্তু বাচ্চাদের ন্যাজাল ড্রপ, যেটা স্যালাইন ন্যাজাল ড্রপ, নেসোক্লিয়ার নামে পরিচিত, বা অন্যান্য অনেক পাওয়া যায় নর্মাল স্যালাইন ন্যাজাল ড্রপ, সেটা কিন্তু প্রতি আওয়ার প্রতি 2 ঘন্টা অন্তর বাচ্চাদের নাকে কিন্তু এক ফোঁটা, এবং একটু বড় বাচ্চাদের ক্ষেত্রে 2.5 বছর 3 বছর তাদের ক্ষেত্রে কিন্তু 2 ফোঁটা করেও প্রতি নাকে কিন্তু 1 ঘন্টা অন্তর অন্তর বা 2 ঘন্টা অন্তর অন্তর অবশ্যই দেবে। কারণ এই সময় কিন্তু নাকের যে রেসপিরেটরি ট্র্যাকে আমি যেটা বললাম মিউকাসগুলো জমা হয়, তার সাথে সাথে কিন্তু প্রচুর ময়লাও জমা হতে থাকে। আর মিউকাস ময়লাগুলো এই নেসোক্লিয়ারের মাধ্যমে কিন্তু পেটের মধ্যে চলে যাবে, বা নাক থেকে, যেমন আমি রায়ানকেই এখন শেখাই যে নাকে নেসোক্লিয়ার দেওয়ার পর নাকটাকে বাইরের দিকে ফো ফো করে আওয়াজ করাতে বা ঝাড়তে, তো সঙ্গে সঙ্গে ঝাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু মিউকাস বা নোংরা যে ধরনের জিনিস ওর নাকের মধ্যে জমাট বেঁধে থাকে সেগুলো কিন্তু খুব সহজেই রিমুভ হয়ে যায়। তো এই ধরনের তোমরা স্যালাইন ওয়াটার, নর্মাল যে ন্যাজাল ড্রপস বা ন্যাজাল স্যালাইন ওয়াটার পাওয়া যায় মার্কেটে, সেগুলো দিতে পারো উইদাউট ডক্টর সাজেশন। এগুলো একদমই সেফ, বাচ্চাদের জন্য কোনো রকম সাইড এফেক্টস নেই। দেন সেভেন্থ পয়েন্ট বলি তোমাদের, অবশ্যই বাচ্চারা যখন শোবে তখন কিন্তু মাথাটা একটু ওপর দিক করে, অনেক বাচ্চাই আছে রায়ানেরই যেমন ভীষণ ইনডিসিপ্লিন শোয়া, ওকে শোয়াই এক জায়গায় আরেকটি হয়তো নেমে যায়। যখন আমরা পাশাপাশি শুই ওর পাপা বা আমি তখন ঠিকঠাক শোয়, বাট ও যখন একা শোয় তখন কিন্তু একদম ঘড়ির কাঁটার মতো পাই পাই করে ঘোরে। তো সেই ক্ষেত্রে বালিশ থেকে যাতে মাথাটা না নিচু হয়ে যায়, মাথাটা নিচের দিকে চলে যায় না, যেন বডিটা ওপরের দিকে হয়ে যায় না, বা ফ্ল্যাট যাতে না শোয়, তাতে কিন্তু আরো বেশি সাফোকেশনটা বাড়বে এবং তার ফলে ব্রিদিং প্রবলেম হতে পারে। তো সেই দিকটা খেয়াল রাখতে হবে। তো এই ছোট ছোট টিপসগুলো তোমরা হোম রেমিডিসগুলো অ্যাপ্লাই করে দেখতে পারো। ভীষণভাবে বাচ্চারা অ্যাফেক্টেড হচ্ছে এই সময়, তাই ভিডিওটার রিকোয়েস্ট থাকবে শেয়ার করার, প্রচুর শেয়ার করো, যাতে এই হোম রেমিডিস দিয়ে নিজেদের বাচ্চাদের সেফটি রাখতে পারি, সেফ রাখতে পারি এই থার্ড ওয়েভের সময় বা এই সিজন চেঞ্জটার সময়। আবার এই 1 মাসও হয়তো থাকবে না শীতটা, তার মধ্যেই গরমটা চলে আসবে। ফেব্রুয়ারির একদম প্রথমই আমরা সরস্বতী পুজোর পরপরই একদম গরমটা ফেস করি, এবং তখন কিন্তু প্রচুর বাচ্চা এই সময় কাফ অ্যান্ড এই যে কোল্ড যেটা ব্যাপারটা সর্দি কাশি সেটাই কিন্তু এফেক্টেড হয়, ফ্লু হয়। তো বুঝতে পারছো তোমরা, যেসব হোম রেমেডিস আমি বললাম সেগুলো কিন্তু অ্যাপ্লাই করলে ডেফিনেটলি কমবে, গ্যারেন্টি দিচ্ছি। আর যদি ইনকেস না করে, রেয়ার কেসে কমেও না অনেক সময়, যদি ফ্লু থেকে ধরো এই কোনো কিছু হলো, বা এই যে থার্ড ওয়েভ বলছি করোনা, সেক্ষেত্রে কোনো রকম ইনফেকশন হলো, তো এই ধরনের যদি ভাইটাল কোনো ইনফেকশন হয় বা বুকে যদি কাফ জমে যায়, তো সেক্ষেত্রে নেবুলাইজেশনের পদক্ষেপ নিতে হবে বা নেবুলাইজার দিতে হবে। সেক্ষেত্রে কিন্তু 2-3 দিন এই হোম রেমিডিসগুলো এক্সপেরিমেন্ট করে তারপর কিন্তু ডক্টরের শরণাপন্ন হওয়ার জন্য তোমাদের আমি রিকোয়েস্ট করবো। তারপর ডক্টর দেখাও, ডক্টর যা প্রেসক্রাইব করছে বা যে ধরনের শিডিউল মেনটেন করতে বলছে সে ধরনের শিডিউল মেনটেন করো, অবশ্যই কমবে। তো আজকের মতো ভিডিওটা এই বলে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করার রিকোয়েস্ট রইবে, ভালো লাগলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রায়ান্স মমকে সাপোর্ট করো। তোমাদের সাপোর্টের জন্য নতুন ভিডিও আইডিয়া আমি নিয়ে আসবো আমার চ্যানেলে। আর সাথে লাইক করতে ভুলো না ভিডিওটা ভালো লাগলে, আর কমেন্ট সেকশনে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, আমি আনসার দিয়ে দেবো অ্যাজ পার মাই সময়। তো আজকের মতো টাটা, গুড বাই।